বন্ধুরা, এটা হলো প্রতিটা বার্ড ব্রিডারদের কাছে একটা ভালোবাসার মুহূর্ত। যখন সে তার বক্স খুলে যখন দেখে তার ভিতরে বাচ্চা ফুটেছে বা পাখি ডিম পেড়েছে, এভরিথিং যা হোক কিছু, তখন সে এতটাই খুশি হয়। একমাত্র যারাই পাখি প্রেমী, যারা পশু পাখি প্রেমী, তারাই একমাত্র এই আনন্দটা উপভোগ করতে পারে। সত্যি বলতে, পাখি এতদিন ধরো অনেকদিন যারা লাভ বার্ড ব্রিডার তারা এতদিন জানে অনেকদিন পাখি রেস্টে ছিল। রেস্টে থাকার পরে যারা বক্স দিয়েছে দিয়েছে বা যারা এর আগেও যারা বাচ্চা পেয়ে গেছে তাদেরও একসময় খুশি হয়েছে। কিন্তু এই আমি অনেক দিন পরে বক্স দিলাম, দিয়ে আমার মোটামুটি এই সবে বাচ্চা ফোটা শুরু হচ্ছে। সত্যি বন্ধুরা, এত খুশি, এত খুশি। এই খুশিগুলো কেউ কখনো টাকা দিয়ে কিনতে পারে না। এই যে খুশিটা, এই খুশিটা কেউ কখনো কোনো টাকা দিয়ে কিনতে পারবে না। আমি এবার অনেক লেটে বক্স দিয়েছিলাম, কারণ এর অনেক আগেই আমার বাচ্চা বেরিয়ে যেত, কিন্তু আমি অনেক লেটে বক্স দিয়েছিলাম। আসলে ফিমেলটা এতটা অ্যাগ্রেসিভ তো, আমি বাচ্চাটাকে তোমাদের হাত তুলে দেখাবো তাহলে পারছি না, কারণ ধরলেই কামড়ে আমার হাত ফাত কেটে দেবে। এবার আস্তে আস্তে কিছু কিছু বক্স দিয়েছিলাম, অল্প কয়েকটা বক্স দিয়েছিলাম, বক্সগুলো চেক করবো কে কি রেজাল্ট দিয়েছে। আমি মাত্র 5-6 পেয়ার পাখির বক্স দিয়েছিলাম, সেই বক্সগুলো এখন চেক করব। তারপরে বর্তমান টাইমে এখন দেখো, বর্তমান টাইমে এখন প্রায় অনেক পাখি বক্স লাগিয়ে দিয়েছে, অনেকই অনেক পেয়ারে, বর্তমানে এখন অনেক পেয়ারের বক্স লাগিয়ে দিয়েছি। এখন অনেকটাই অনেক সব পাখিরই প্রায় বক্স লাগানো হয়েছে। এখনো সব পাখির বলবো না, সব পাখি এখন অনেক পাখিরই বক্স বাকি আছে, কিন্তু ম্যাক্সিমামটা লাগিয়ে দিয়েছি বুঝলে। ম্যাক্সিমাম বক্স আমার লাগানো হয়ে গেছে, কিন্তু এগুলো সব রিসেন্ট, এগুলো 2-1 দিন আগে লাগিয়েছি, 2-1 দিন আগে এইসব বক্স গুলো সব লাগানো, 2-1 দিন আগে এই বক্স গুলো লাগানো। তাছাড়া বাদ বাকি কিন্তু আমি এর আগে মাত্র মাত্র 5-6 পিস বক্স লাগিয়েছিলাম তাদের। এইসব পাইগুলো দেখো, এখানে একটা বক্স লাগানো হয়নি এখনো, বক্স এখনো 5-6 পিস বক্স তোমার কেনা হয়নি। এখানে এই বক্সটা লাগানো হয়নি, ওখানে এইসব উপরে এই সাইডে বক্স লাগানো হয়নি, এখনো কিছু বক্স কিনতে বাকি আছে। আগে 6টা বক্স লাগিয়েছিলাম, সেই 6টা বক্সে কি রেজাল্ট করেছে সেগুলো তোমাদের আমি দেখাচ্ছি বুঝলে। বন্ধুরা, এখানে একটা বক্স, এই বক্সটা অনেক আগে লাগানো হয়েছিল, জানি না বক্সের ভিতরে কি রেজাল্ট করেছে, কিন্তু ডিম পেড়েছে এটা আমি শিওর, কারণ পাখির পটি ফটি দেখে বুঝতে পেরেছিলাম পাখিরা ডিম পেড়েছে। কিন্তু ডিম পাড়ার পরে যে কি রেজাল্ট করেছে সেটা আমি এখনো ওর আপডেট আমি নিইনি, কারণ ডিম পেড়েছে এটুকু আমি কনফার্ম ছিলাম পাখিটা। তো ডিম পাড়ার পরে যে কি রেজাল্ট দিয়েছে, ভিতরে যে কটা ডিম পেড়েছে বা কি বৃত্তান্ত, ডিমের ব্লাড এসছে কিনা ওতে, সেটা কিন্তু আমি সেই আপডেটটা আমি নেওয়া হয়নি। কারণ আমি ডিমটা পেড়েছে এটুকু আমি দেখেছি। বাবা বন্ধুরা দেখো, ডিমে অলরেডি বাচ্চা ফুটে গেছে। এটা কি বাচ্চা ফুটলো নিজেও জানি না, রেড আইস কি বুঝতে পারছি না। কারণ রেড আইস যদি হয় তাহলে তোমার মেবি ক্রিমিনো ফিনো কিছু একটা হবে। এই পাখিটা আমার বাড়িতে নতুন, কারণ এটা আমার ঘরেরই বাচ্চা, দেখো এটা আমার ঘরেরই বাচ্চা। পারব্লু, পারব্লুর কোয়ালিটিও দেখো, পারব্লুর বাচ্চাও ফুটে গেছে আমি জানিই না। আমি ডিম পেড়েছিল এটুকু দেখেছিলাম, তারপর ডিমে ব্লাড এসছে কিনা সেটা আমি আর দেখিনি। পারবুর সাথে একটা ডেকিনোর পেয়ার আছে। তা দেখো বন্ধুরা, অলরেডি দেখো বাচ্চা ফুটে গেছে। বন্ধু, এই যে মুহূর্তটা এত ভালো লাগে, একমাত্র যারা বার্ড ব্রিডারি তারাই, একমাত্র যারা বার্ড লাভার তারাই একমাত্র বুঝতে পারবে। এইগুলো তুমি দুনিয়ার টাকা দিয়ে এই খুশিগুলো কখনো কিনতে পারবে না। দেখো বাচ্চারা সত্যি খুব ভালো ফিডিং করিয়েছে। আমার তো মন বলছে বাচ্চারা রেড আইস হতে পারে, কিন্তু বুঝতে পারছি না, ডেকিনো টাইপের কিছু কাটতে পারে, ক্রিমিনো কাটতে পারে, কারণ চোখটা লাল লাল লাগছে। কিন্তু কপাল কি এত ভালো হবে যে এই পেয়ার থেকে ক্রিমিনো পড়বে? বলা যায় না, কপাল কার কখন কোথা থেকে কি হবে না হবে কেউ জানে না। কিন্তু এবার দেখি নেক্সট পেয়ারে কি রেজাল্ট দিয়েছে। এবার 3 নম্বর একটা পেয়ার তোমাদের দেখাচ্ছি। এই পেয়ারটাও ডিম পেড়েছিল, মানে এই পেয়ারটা তোমার বড় বড় পটি করছিল, সেই দেখে আমি বুঝতে পেরেছিলাম পাখিটা ডিম পেড়ে দিয়েছিল। তারপরে আমি আর এদের বক্স, এটারও বক্স দেখা হয়নি, এই তোমাদের সামনে আজকে আমি লাইভ দেখছি। এর আগে মা দেখে, মা বক্স চেক করে না, মা জাস্ট পটি ফটি দেখে বলে যে এই পাখিটা ডিম পেড়েছে, এই পাখিটা ডিম পেড়েছে। মা কখনো বক্স খোলে না, মা কখনোই বক্স খুলে দেখে না। মা ওই জিনিসটা বলে, আমার মা মা বলে ওর মার ভয় লাগে বাচ্চা বাচ্চা দেখতে। দেখো এখানে একটা পাখি ডিম পেড়েছে, জানি না ডিম, কড়া ডিম পেড়েছে, ডিমটা পেড়েছে এটুকু জানি। বন্ধুরা, না ডিম না, পাশে দেখো বাচ্চাও ফুটে গেছে। ওয়াও, সো সুইট। এখানে বেবিও ফুটে গেছে দেখো। মানে এই জিনিসগুলো খুব ভাল লাগে। আগের দিন আমি একটা বক্স, মানে আমি ভেবেছি বক্সটা ডিম বাচ্চা ফুটেনি, মানে ফার্স্ট যে বাচ্চাটা দেখালাম ওই বক্সটা আমি ভাবিনি যে বাচ্চা ফুটে ডিম পেড়েছে। খুলে দেখি বাচ্চা ফুটে গেছে। হ্যাঁ, এই পেয়ারের এই বাচ্চা ফুটেছে। তা এদের সবার যার যার কাছে বাচ্চা ফুটে তাদেরই ডিম, আমি কারোর ডিম কিছু ফাস্টিং করিনি। কিন্তু এবার এইসব পাখি থেকে যদি কোনো রেড আই থাকে তাহলে কিছু না কিছু একটা অন্য কিছু বাচ্চা পড়বে। তা বন্ধুরা দেখো, এইসব মুহূর্ত গুলো 3 নম্বর বক্স চেক করলাম, 3 নম্বর বক্সে বাচ্চা ফুটে গেছে।
এবার বন্ধু চলো 4 নম্বর বক্সে কি রেজাল্ট করে বন্ধুরা। এই 4 নম্বর বক্সে আমার একটু ডিম ফস্টার করা আছে। আমার দেখো উপরে যে পারব্লু ফিশারটা আছে, ওর ডিমটা আমি এখানে ফস্টার করেছিলাম, আর এই পাইটের ডিমটা ফেলে দিয়েছিলাম আমি। এই পাইট যে দেখতে পাবে, এই যে পাইটটা তোমরা দেখতে পাবে, এটা আমার পাইটটা ফস্টারিং পেয়ার, এর ডিমটা আমি ফেলে দিয়েছিলাম, এর ডিমটা আমি রাখিনি। দেখো এই পাইটটা দেখাচ্ছি, এই পাইটটার কোয়ালিটি খুব ভালো, কিন্তু ও ওর টাইমে ডিমটা পেরেছিল বলে ওর ডিমটা এর কাছে ফস্টার করেছিলাম। তো জানি না ডিমগুলো বাচ্চা ফুটিয়েছে কিনা, তাও জানি না। ওয়াও, পাইটের বাচ্চা ফুটে গেছে। পাইটের ডিম আর একটা ডিম অন্য কারো কাছে ফস্টারিং করে, পাইটের 4টে ডিম, পাইটের দেখো একটা বাচ্চা ফুটে গেছে। পাইটের কাছে তিনটে পাইটের ডিম দেওয়া আছে, দেখো একটা বাচ্চা অলরেডি ফুটে গেছে। সত্যি যে এই মুহূর্তগুলো এতটাই ভালো লাগে, যারা একমাত্র ভালো তারাই একমাত্র এই মুহূর্তগুলো বুঝবে। এই খুশিগুলো যত টাকা দিয়ে এই খুশিগুলো কখনো কেনা যায় না। দেখো এটা ফস্টার পেয়ার, আমার ফস্টার পেয়ারটা দেখো, এটা কোয়ালিটি খুব ভালো। এবার 5 নম্বর পেয়ার দেখা যায় বন্ধুরা। এবার 5 নম্বর বক্সের ডিমটা এবার দেখবো 5 নম্বর বক্সের ডিমে কিছু করেছে কিনা, কারণ সব বক্সে তো কিছু না কিছু করেছে। জানি না এটা কি করেছে না করেছে, কারণ এ অনেক লেটে ডিমটা পেয়েছিল। ওরা যখন পটি বড় করতো তখন এর তখন পটি ছোট ছোট ছিল, পটি দেখে দেখে আমি দেখতাম। ধরে দেখো এ মনে হয় এও ফার্স্ট টাইম বাড়ি নতুন ডিম পেয়েছে, এও 3টে ডিম পেয়েছে। দেখো এই 3টে ডিম দেখেই বোঝা যাচ্ছে ডিমে ব্লাড চলে এসছে। আমার চেক করার দরকার পড়ে না, আমি ডিম দেখলেই বুঝতে পারি। দেখো এখানে পাখি দুটোর কোয়ালিটি দেখো, এটা মেল আর এটা তোমার ফিমেল। আর বন্ধুরা 6 নম্বর বক্স যেটা বলেছিলাম, 6 নম্বর বক্স যেহেতু আমার একটা ডিম ফস্টার করেছিলাম ওই পাখিটার জন্য, সেহেতু ফস্টার করার জন্য তোমার ওই পাইরের ডিমটা যেহেতু আমার ফেলে দিতে হয়েছিল, সেহেতু আমার এই 6 পেয়ারের এই রেজাল্ট তোমাদের দেখালাম। এবার খুব তাড়াতাড়ি তোমরা আশীর্বাদ করবে, খুব তাড়াতাড়ি যেন তোমরা এই 40 পেয়ার 45 পেয়ার যা পাখি দেখতে পাচ্ছ সবার রেজাল্ট তোমরা দেখতে পাও, তার জন্য তোমরা আশীর্বাদ করবে। আশা করি আমি তোমাদের উপরে বিশ্বাস রাখি, তোমরা সকলে আশীর্বাদ করবে। উইথ ককটেল রেজাল্টও যাতে দেখতে পাও তোমরা সেই পরিমাণ আশীর্বাদ করবে, যাতে ককটেলেরও সাকসেসফুল রেজাল্ট MMBL এর তরফ থেকে তোমরা দেখতে পাও। কারণ ককটেল 2 পেয়ার ককটেল হাঁড়িতে ঢুকছে দেখলাম, আর এখানেও প্যাচলেস আছে, প্যাচলেস ফেলে ফেলে কত কিছু আছে, এগুলো সব এখন বসানো হবে, রেডি করা হবে। তোমরা আশা করবে 40 পেয়ার পাখি 40 পেয়ারই সাকসেসফুল রেজাল্ট পাই। খুব তাড়াতাড়ি 40 পেয়ার পাখি তোমাদের রেজাল্ট দেখাতে পারবো, তোমরা আশীর্বাদ করবে অবশ্যই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বিভিন্ন বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা, বাই বাই, লাভ ইউ অল।